হ্যালো এভরিবডি, ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ভিডিও। তো আজকে আমি মেকানিক্যাল পেন্সিল দিয়ে কিছু একটা করতে যাচ্ছি। কি করবেন? ছবি আঁকবো। পেন্সিল দিয়ে মানুষ কি করে, একটা স্কেচ করে আমি আপনাদেরকে এর ভালো দিক খারাপ দিক সম্পর্কে জানিয়ে দিব। আর আপনার ভিডিওটা এনজয় করতে থাকুন। শুরু করা যাক ভিডিওটা। এই ছবিটার প্রথম টুক আমি আগে এঁকে নিয়েছিলাম, ওটা ভিডিও করতে পারিনি। তো আমি কার্টিস পেপারের একটা স্কেচ বুক ইউজ করতেছি। ঘাসগুলো যাতে ঘাসের মতো হয়, পাতাগুলো যাতে পাতার মতো হয়, ডালগুলো যাতে ডালের মতো হয়, এই সব কিছুর দিকে লক্ষ্য রাখতে হবে। দেখুন, আমি আস্তে আস্তে এখন বাঁশ গাছ এগুলোকে ডিটেল করব। কতটা ডিটেল করা যায় আর কতটা ডিপ ফিল করা যায় সেটা আমি এখন আপনাদের দেখাবো। আমি বাঁশ গাছ আঁকতে অনেক ভালো পারি, কারণ লাইফে এটা সবচেয়ে বেশি খেয়েছি যে তাই। এই ছবিটা যদিও ছোট, বাট আঁকতে আমার অনেক সময় লেগেছে। আমি আমার সর্বোচ্চ দিয়ে ডিটেল করে ট্রাই করেছি। ছবি আঁকার সময় যে অনেক সময় যে বেসিক শেপগুলো নাই, বেসিক শেপগুলো এটা দিয়ে দিয়ে মানে অনেক মজা পাবে, ঠিক আছে? কারণ আউটলাইনগুলো চিকন চিকন হবে, যেটা আমাদের জন্য দরকার। এই পেন্সিলটা বেস্ট না পিচ্ছি, এটা সবসময় এরকম করতেছে, আমি বুঝতেছি না। আমি ভিডিওটা অন করলে এরকম করতেছি। তো মেকানিক্যাল পেন্সিলের যে সুবিধা সেটা হলো যে মনে করেন সাধারণ পেন্সিলের মতো আপনার কিছুক্ষণ পর পর কাটার করতে হবে না। এই পেন্সিলটা দিয়ে আমার যতদূর মনে হয় অনেকটা নিখুঁতভাবে আঁকা যায়। মানে এই জিনিসটা, এই অ্যাডভান্টেজটা অনেক ভালো লেগেছে।
তো আমার স্কেচ ডান, এনজয় দ্য রিভিউ। ছবিটা একটা জিনিস লক্ষ্য করুন, সেটা হলো যে যেসব জিনিস সামনে মানে যে এই গাছগুলো, তারপরে এই যে ঘাসগুলো, এগুলোকে আমি অনেক ডিটেল করেছি এবং এগুলোর মধ্যে অনেকটা ডার্ক দেওয়া হয়েছে, ঠিক আছে। কিন্তু যেগুলো দূরে, হ্যাঁ, এই যে যেমন এই পাহাড়টা, তারপরে যে গাছগুলো, এগুলা মানে হালকার উপর ছেড়ে দিছে আর কি, জাস্ট হালকা হালকা করে এগুলো একদম পাতলা পাতলা করে গেছে। এগুলোর মধ্যে কোনো হার্ড কিছু দেওয়া যাবে না, হার্ড কালার বা হার্ড ডার্ক দেওয়া যাবে না, যার কারণে এগুলো একটা দূর ফিল করা যেতেছে। লক্ষ্য করুন, ঠিক আছে, সামনেটা সামনেই মনে হচ্ছে, দূরেরটা দূরেই মনে হচ্ছে। ওকে গাইস, তো নেক্সট ভিডিও আসছে অতি শীঘ্রই। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।